বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, ইলেকট্রনিক্স প্যারাডাইস জগতে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজ একটা জানা বিষয় নিয়ে ভিডিও করতেছি। এই ওয়ালটন টিভি, এক কপের টিভি, এটাতে ট্রাক কাটা লাগে। দেখেন, মূলত টিভিটার সমস্যাটা হলো ব্ল্যাক স্ক্রিন। অনেকজনে এই টিভিটা অনেকভাবে সারায়া দেখাইছে। আমি আপনাদেরকে আরও সহজভাবে টিভিটাকে কিভাবে সারানো যায় সে বিষয়টা দেখাবো। বাংলায় এত সুন্দর, এত ক্লিয়ারভাবে আর মনে হয় কেউ বোঝায়নি আমি যেভাবে আপনাদেরকে চেষ্টা করব বোঝানোর। আমরা অনেক সময় দেখি যে আমাদের একটি ট্র্যাক কাটার প্রয়োজন, কিন্তু আমরা অনেকগুলো ট্র্যাক কাটি ফেলি। আবার পরবর্তীতে যখন জয়েন্ট দিতে চাই, সেটা আর জয়েন্ট দেওয়া সম্ভব হয় না। ওই কাজটা নিজে পারলাম না, ফেরত দিলাম, অন্যও করতে পারলো না। আমরা এমনটা কেউ করব না। আমরা সঠিকভাবে জানবো, অবজার্ভ করব এবং তারপর আমরা ট্র্যাক কাটবো, এক একটা করে লাইন কাটবো। কেটে আমরা দেখবো যে আসলে আমাদের টিভিটা কতটা লাইন কাটলে হয়। আসলে আমরা একটা লাইন কেটে দিলেই আমাদের টিভিটা ওকে হয়ে যায়, কিন্তু সে জায়গায় দেখা যায় যে আমরা অনেকগুলো লাইন কেটে ফেলি। এটার কোনো প্রয়োজন নেই। আসলে কিভাবে করতে হয় আমি ব্যাপারটা আপনাদেরকে আজ ক্লিয়ারভাবে বুঝাই দেবো। আপনারা আমার সঙ্গে থাকেন। একবার স্ক্রিনে দেখেন, এই দেখেন ব্ল্যাক স্ক্রিন। টিভিটাতে আলো আছে কিন্তু ছবি নেই। আমি আবার অন করে দেখাচ্ছি যে টিভিটা অফ হয়ে গেল। স্ট্যান্ড বাই হয়ে আছে, স্ট্যান্ড বাই রিলিজ করলাম, স্ট্যান্ড বাই রিলিজ হয়ে গেছে। টিভিটার পর্দায় আলো আসছে কিন্তু কোনো পিকচার নেই। টিভিটা কীভাবে সারানো যায় আমি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, টিভিটা একদম ব্ল্যাক স্ক্রিন। এখন আমি টিভিটা খুলে কিভাবে কাজটা করা যায় এবং কত সহজে করা যায় আমি সেটাই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, দীর্ঘদিন আপনাদের সঙ্গে থাকতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। চেষ্টা করব এখন থেকে আপনাদের সঙ্গে থাকা। এই টিভিটি একটি ওয়ালটন টিভি, যার মডেল নাম্বার WE4D H232। টিভিটি একটি ওয়ালটন টিভি। ব্যাক কভারটা ওপেন করব। বন্ধুরা, টিভিটা মাত্র খোলা হচ্ছে। আমি জানি না টিভিটা কোন অবস্থায়, তবে আশা করি আপনাদেরকে একটা ভালো ভিডিও দিতে পারবো। আমাদের টিভিটা খোলা হয়ে গেছে। এখানে লক্ষ্য করেন, এটা একটা এক কপ দিয়ে প্যানেলটি করা, এক কপ বিশিষ্ট প্যানেল। এই প্যানেলগুলোতে দেখা যায় যে আমরা সিকেবির জন্য দেখা যায় যে এই সাইডটা পুরা কেটে ফেলি, এই সাইডটাও পুরা কেটে ফেলি। কিন্তু আমাদের কাজ যদি হয়ে গেল তো হয়ে গেল, না হয়ে গেলে জিনিসটা নষ্ট করে ফেললাম। এমনটি করা যাবে না। আমি যদি পারি বেশ ভালো কথা করলাম, যদি না বুঝি, না পারি, অন্য যেন কাজটা করতে পারে, গ্রাহকের যেন ক্ষতি না হয়, আমরা এই দিকটা লক্ষ্য করব। কয়েক লক্ষ টাকা খরচ করে একজন MBBS হয়ে যাওয়ার পরেও সে MBBS তার রুগীকে রেফার করে। আমাদের টেকনিশিয়ানের মাঝে এই জিনিসটি নেই, রেফার কথাটি। আমরা সবাই না বুঝেও চেষ্টা করি। আসুন আমরা সবাই গ্রাহকের দিকে একটু তাকাই। তাদের জিনিসটা ভালো করার দায়িত্ব আমাদের, নষ্ট করার নয়। আমি যদি বুঝি আমি করব, যদি না বুঝি যে বোঝে তার কাছে পাঠিয়ে দেব। এই প্রতিজ্ঞাটা এখন থেকে আমরা সবাই করব। আমরা অন্যের ক্ষতি করব না, নিজের ক্ষতি হবে না। বন্ধুরা, এখন আমরা কাজে আসি। বন্ধুরা, আমরা আগে শিওর হয়ে যাব যে আসলে এটা সিকেবি শর্ট কিনা। আর এই সিকেবি শর্ট এটা আমরা মূলত বুঝবো কিভাবে, সেই জিনিসটা আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি। এই টিভিটি আসলে সিকেবি শর্ট কিনা আমরা প্রথমত মাইনাসে দিয়ে আমরা প্যানেলে পাওয়ার 12 ভোল্ট আসছে কিনা সেটা লক্ষ্য করব। হ্যাঁ, 12 ভোল্ট এসে গেছে, কিন্তু ভিওন ভোল্টেজ নেই।
ভিএমতে ভিজিএস বুঝাইছে, ভিজিএস ভোল্টেজ নেই। এখন আসলে আমরা শিওর হব কেমন করি যে আসলে সিকেবি খারাপ না মূলত আইসিটা খারাপ। এটা মানে শিওর হওয়ার জন্য আমরা টিভিটা আবার স্ট্যান্ড বাই মোডে নিয়ে যাব। টিভিটা স্ট্যান্ড বাই মোডে নিলাম। আমরা V1-এ আমার মিটারে প্লাস নোটে ধরলাম, ধরে আমরা টিভিটাকে অন করব। যদি আমাদের ভোল্টেজটা এসেই বসে যায় তাহলে বুঝে নেব যে আমাদের সিকেবি শর্ট। আপনি একটু মিটারটা দেখান। আমি এখানে ধরছি, আমি টিভিটি অন করছি। বন্ধুরা আমি আবারও দেখানোর চেষ্টা করছি। টিভিটি অফ, আমাদের টিভিটি এখন অন করলাম। এই যে আমাদের ভোল্টেজটা এসেই বসে গেছে। আমি মিটারটা 10-এ দিই তাহলে জিনিসটা আরও ক্লিয়ার। আমি আবারও অফ করলাম। টিভিটা সিকেবি শর্ট, এটা বোঝানোর জন্য আমি দেখাচ্ছি যে আসলে আমরা শিওর হব কেমন করি যে টিভিটাতে সিকেবিও শর্ট হয়ে গেছে। আমি আবারও দেখাচ্ছি, এই যে আমাদের মিটার ভোল্টেজ এসেই বসে যাচ্ছে, তার মানে অবশ্যই সিকেবি শর্ট হয়ে গেছে। তাহলে এখানে সিকেবি লাইন আসলে আমরা কোনটা কাটবো আমি সেটাই দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন পাওয়ার আউট করে দেবো। বন্ধুরা আসলে সিকেবি লাইন কোনটা এটা যদি আসলে আমাদের ভালোভাবে জানা থাকে তাহলে আমরা খুব সহজে কাজটা করতে পারবো। দেখেন এখানে সাইডে এখানে স্টিকার লাগানো থাকে, স্টিকারটা উঠাইলে এখানে আমাদের এই লাইনগুলোর একটা চার্ট, একটা তালিকা এখানে দেয়া আছে। এখানে উপরে দেয়া আছে 1 2 3 4 5, এখানে উপরে দেয়া আছে 5টি পয়েন্ট। আবার নিচে দেয়া আছে 1 2 3 4 5 6, নিচে এখানেও 6টি পয়েন্ট দেয়া আছে। এখানে কিন্তু উল্লেখ করছে যে আসলে সিকেবি কোনটা হবে। যেমন উপর থেকে 2 নম্বরটি সিকেবি, 3 নম্বরটাও সিকেবি উপর থেকে, 4 এসটিবি, 5 এসসিডি। আর নিচের লাইনের মধ্যে আছে আপনার 2 নম্বরটি সিকেবি, 3 নম্বরটাও সিকেবি। তাহলে এর মধ্যে যে কোনো একটা আমাদের হতে পারে। আমরা কিন্তু একবারে সবগুলো কাটবো না। আমাদের একটা কেটে যদি হয়ে যায় তাহলে আমরা অতগুলো লাইন অযথা হয়তো কেন কাটবো। আর তার আগে আমাদেরকে ভালো করে লক্ষ্য করতে হবে যে কপটি কোন সাইডে পুড়ে গেছে, মানে কোন সাইড সিকেবি শর্ট হয়েছে। যদি রাইট সাইডে হয়, আসলে আমারও ভুল হতে পারে, ভুল সবাইরই হতে পারে, একবারে শিওর হওয়া যাবে না, তবু একটু আন্দাজ করা যায় যে আমাদের রাইট সাইডটা কাটবো না লেফট সাইডটা কাটবো। সাধারণত যে সাইডে সিকেবি শর্ট হয় সেই সাইডে দেখবেন সিকেবি লাইনটি একটু হলেও ফাঙ্গাস ধরা বা একটু পোড়া পোড়া ভাবে, একটা ঝরঝরে ভাবে একটা লাইন বা একটা দাগ দেখা যায়। আমাদের হয়তো বা এই আলোতে আমি ওই জিনিসটা আপনাকে দেখাইতে পারবো না। আপনারা লক্ষ্য করেন এই সাইডটি আমার কাছে মনে হচ্ছে কেন জানি একটু শর্ট। তা সেক্ষেত্রে আমি রাইট সাইড দিয়ে প্রথমত কাটবো। যদি রাইট সাইড দিয়ে হয়ে গেল তা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আর কোনো কথাই নেই। যদি সেক্ষেত্রে না হয় তখন আমাদেরকে লেফট সাইডে যাইতে হবে। তা প্রথমত আমরা সব ট্রাক কাটবো না, একটি একটি করে কেটে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছিব। তো প্রথমত আমরা রাইট সাইডের নিচের 3 নম্বর ট্র্যাকটি আমি কেটে দেব। রাইট সাইডের 1 2 3 নম্বর ট্র্যাকটি আমি কেটে দেব, অথবা রাইট সাইডের উপর লাইনের 3 নম্বরটিও আমি কাটতে পারি। মানে যে কোনো একটি করে আমি কাটবো। আমাদের কাজ হয়ে গেছে, আর কাটার প্রয়োজন। এবং কাটার সময় একটা খুব এই কাটার এখন বাজারে পাওয়া যায়, অত্যন্ত ধারালো, খুব যত্ন সহকারে আপনি যদি এই কাটার দিয়ে কাটেন, শুধুমাত্র প্রিন্টের মাথাটা কেটে দেন, আপনার জোড়া দেওয়া লাগলে আপনি যদি আবার এটি সোল্ডার করতে চান খুব সহজেই সোল্ডার করতে পারবেন, আপনাকে বেগ পাইতে হবে না। তা কিভাবে কাটি আমি কেটে জিনিসটি ওকে করে আপনাদেরকে দেখাচ্ছি আসলে কয়টা কাটা লাগে এবং কিভাবে করলে এটা হয়ে যায়। বন্ধুরা ধৈর্য ধরেন, আমার সঙ্গেই থাকেন। আমাকে দুটি লাইন কেটে দেওয়া লাগছে। প্রথমত একটি কেটে ফেলছি, আমাদের সিকেবি ভোল্টেজটি আসেনি। দ্বিতীয়টি যখন কাটছি
তখন আমাদের ভোল্টেজটি এসে গেছে। বন্ধুরা, মূলত এখানে সিকেবি হলো, আমরা যদি উপরের লাইন থেকে হাতের বাম সাইড থেকে গুনি তখন 1 2 3 এবং মানে 3 নম্বর 4 নম্বর এই দুটি সিকেবি লাইন। আর যদি আমরা এখানে নিচের সারির থেকে ধরি তখন নিচের সারির থেকে প্রথমটি বাদ দ্বিতীয়টি এবং তৃতীয়টি এই দুটি সিকেবি লাইন। তাহলে আমাদেরকে প্রথমত যদি আমরা কাটি তাহলে উপর থেকে কাটলে আমরা কাটবো 3 নম্বরটি এবং 4 নম্বরটি, আর যদি নিচ থেকে কাটি তাহলে আমরা কাটবো 2 নম্বরটি এবং 3 নম্বরটি। আমি প্রথমত কাটছি উপরের লাইনের 3 নম্বর লাইনটি কেটে ফেলছি, তখন কিন্তু আমাদের ভোল্টেজ আসেনি। দেখেন আমি প্রথমটি কেটে ফেলছি, আবার আমি অপর সাইডে আসছি, নিচের লাইন থেকে আমি ঠিক একইভাবে 3 নম্বর লাইনটি কাটছি, 1 2 3 এই 3 নম্বরটি কেটে ফেলছি। এখন আমাদের ভোল্টেজ এসে গেছে এবং টিভিটি রানও হয়ে গেছে। বন্ধুরা দেখেন, এই দেখেন 1 2 3 1 2 3 আমি 3 নম্বরটি কাটছি এবং উপর থেকেও 1 2 3, যদি এতেও না হইতো তখন আমি উপরের 4 নম্বরটি কেটে ফেলতাম, যদি তাতেও না হইতো তখন আমি নিচের 2 নম্বরটি কেটে ফেলতাম। মানে নিচের 2 নম্বর এবং 3 নম্বর হলো সিকেবি লাইন, আর উপরের যদি আমরা বাম সাইড থেকে আমি নিচের দিক থেকে যখন যাব তখন রাইট সাইড থেকে 2 3, আর যদি লেফট সাইড থেকে উপরে গুনি তখন আমাদের হবে 3 এবং 4। তাহলে আমরা মোটামুটি ক্লিয়ার যে উপর থেকে উপরের লাইনের 3 এবং 4 সিকেবি এবং নিচের লাইনের 2 এবং 3 সিকেবি। আমি আবারও দেখাই দিচ্ছি 2 3 নিচের লাইনের সিকেবি, উপরের লাইনের 3 4 সিকেবি। আমরা ঠিক এভাবে এই সাইডটাও দেখেন, আমরা এই সাইডটার মধ্যে এই 9 এই সাইডেও 9টি লাইন আছে, এরও একটা ডিরেকশন দেওয়া আছে এই যে এই খোপের মধ্যে। এখানে আপনার সিকেবি আপনি খুঁজে বের করে নিয়ে আপনাকে মূলত কাটতে হবে। এখানে এই জিনিসটি দেখান, এখানেও আপনার সিকেবি লাইনটি আপনি এই 9 ট্রাকের মধ্যে আপনি যদি এই সাইডে না হয়ে যায় তখন আপনাকে অপর সাইড লেফট সাইডে আপনাকে কাটতে হবে। যেহেতু আমাদের রাইট সাইডে আমরা প্রথমত একটু পুরা ভাব দেখছি এবং রাইট সাইডটাকেই চয়েস করে নিয়েছি যে আমাদের মনে হয় সম্ভবত এই সাইডটাই কাটা, এবং এই সাইডেই আমরা সাকসেস হয়ে গেছি। তাহলে আমাদের অপোজিট সাইডে যাওয়া লাগলো না, আমরা উপর লাইনের 3 নম্বরটি কাটছি, নিচের লাইনেরও ঠিক 3 নম্বরটি কাটছি। এই দুইটি লাইন কাটার পরে আমাদের টিভিটি ওকে হয়ে গেছে। আমি মেপে দেখাচ্ছি ভোল্টেজ এবং আমি টিভিটাও দেখাচ্ছি। বন্ধুরা, আমরা এখন সেটটিতে পাওয়ার দেব, দিয়ে দেখব যে আসলে আমাদের ভোল্টেজ আসলো কি না। আমাদের ভিওন ভোল্টেজটি ভিজিএস ভোল্টেজটি আসলো কি না, আর আসার পরে টিভিটি চালু হলো কি না। টিভিটাতে পাওয়ার দিলাম, ভিওন পোর্টের মধ্যে মিটার পজিটিভ ধরলাম, আমি টিভিটি অন করলাম, স্ট্যান্ড বাই থেকে রিলিজ করলাম। দেখেন আমাদের ভোল্টেজ এসে গেছে, আমাদের 33 ভোল্ট 32 ভোল্টসের মতো এসে গেছে। তার মানে আমাদের টিভিটি রান হয়ে গেছে। আমি কাটলাম 2টি লাইন, একটি কাটলেও হয়তো আমি একটি আগে কাটছি সেখানে হয়নি, দ্বিতীয়টি কাটছি, আমাদের ভোল্টেজটি উঠে গেছে এবং আমাদের টিভিটি রান হয়ে গেছে। বন্ধুরা, বাংলায় এত সুন্দরভাবে এত ক্লিয়ারভাবে আর কোনো ভিডিও আছে কি না আমার জানা নেই। আমি চেষ্টা করছি আপনাদেরকে ক্লিয়ারলি বোঝানো এবং খুব সূক্ষ্মভাবে কাটবেন। কাটার সময় যত্নবান হবেন, অতিরিক্ত ট্রাক কাটার কোনো প্রয়োজন নেই। আমরা ঠিক যতটুকু কাটলে আমাদের টিভিটি হয়ে যাবে আমরা ততটুকুই কাটবো। আমরা যদি না পারি অন্য যেন কাজটি করতে পারে সেই ব্যাপারটি আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। দেখেন আমাদের টিভিটি একেবারেই ওকে। ডিশ লাইন যদি লাগাই দেই আমাদের টিভিটাতে আমরা এখন ছবি দেখতে পারবো। একটু আগে যে টিভিটি অফ ছিল সেই টিভিটি এখন ফুললি চালু হয়ে গেছে, টিভিটি চলতেছে। বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে আমার পরিশ্রম সার্থক। আর আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি জিয়াউর রহমান যেন আপনাদের মাঝে সব সময় এই ভিডিওগুলো দিতে পারি এবং থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন। আজকের মতো